হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছেন আমাদের পোলট্রির বয়স আজকে 6 দিন রানিং চলছে। আমার পোলট্রি ফার্মে একটা প্রবলেম আসছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এইরকম উল্টে উল্টে যায়, এটা কি কারণে আসে যদি তোমাদের জানা থাকে তো কমেন্ট করব। এই যে এইদিকে আরেকটা ওইরকম আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এরকম উল্টে উল্টে থাকে, এটা কি কারণে হয় তো কারো জানা থাকে তো কমেন্টে আমাকে জেনে দাও। আর কি কি মেডিসিন চালাতে হবে একটু বলে দিও কমেন্টে। ঠিক আছে বন্ধুরা, বাই। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।